আপনারা জানেন আমাদের এনিমেল বিডি স্কুল এই চ্যানেলটিতে এনিমেল সম্পর্কিত বিষয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা গবাদি পশু পাখি কৃমির ওষুধ নিয়ে আলোচনা করব। যাওয়া যাক কৃমির ওষুধে। বাজারে অনেক ধরনের কৃমি ওষুধ পাওয়া যায়, তার মধ্যে এলটি ভেট একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এখানে লেবামিসল ট্রাইক্লোবেন্ডাজল দুটি গ্রুপের সমন্বয়ে ওষুধটি তৈরি করা হয়েছে। প্রাইস রেট দেয়া আছে আপনার 441 টাকা। এটা সব ধরনের কৃমির ক্ষেত্রেই কাজ করে। আপনার গোল কৃমি, কলিজা কৃমি, ফুসফুসের কৃমি কাজ করে। এছাড়াও আপনাদের আপনার রেনাটা কোম্পানির একটি প্রোডাক্ট, রেনাটা লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। প্রাইস সেম। গ্রুপ ট্রাইক্লোবেন্ডাজল, লেবামিসল দুটি গ্রুপই আছে। লেবামিসল, ট্রাইক্লোবেন্ডাজল সব ধরনের কৃমির ক্ষেত্রে কাজ করে। বাজারে আরেক ধরনের কৃমি আছে ইন্ডেক্স। আপনারা দেখতে পাচ্ছেন নাপকো ফার্মা লিমিটেড এটি ম্যানুফ্যাকচার হিসেবে মার্কেটিং হিসেবে কাজ করে। ইন্ডেক্স 75 কেজি দৈহিক ওজনের জন্য একটি ট্যাবলেট। এই হারে আপনারা গবাদি প্রাণীকে খাওয়াইতে পারেন। ইন্ডেক্স আপনার ট্রাইসল গ্লোব ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটিও আপনার ট্রাইক্লোবেন্ডাজল, লেবামিসল দুটি গ্রুপের সমন্বয়ে তৈরি করা হয়েছে। 75 কেজির জন্য একটি ট্যাবলেট, দাম সেম। আপনার টায়োলেব কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। এটিও আপনার লেবামিসল, ট্রাইক্লোবেন্ডাজল দুটি গ্রুপের সমন্বয়ে তৈরি করা হয়েছে, এবং প্রাইস সেম। লিভেক্স, বাজারে লিভেক্স নামে একটি কৃমি ওষুধ পাওয়া যায়। এটা টেকনো ড্রাগ লিমিটেডের তৈরি প্রোডাক্ট। আপনার সকল বয়সের কলিজা কৃমি ও গোল কৃমি দুটি কৃমির জন্যই আপনি খাওয়াইতে পারবেন। বোর্ড স্পেকট্রাম কৃমিনাশক ওষুধ, প্রাইস সেম। ট্রাইক্লোবেন্ডাজল, লেবামিসল। আরেকটি প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন নাভাডেক্স ভেট। এটা নাভানা কোম্পানির একটি প্রোডাক্ট। আপনার কৃমিনাশক ট্রাইক্লোবেন্ডাজল, লেবামিসল দুটি গ্রুপের সমন্বয়ে তৈরি করা হয়েছে। 75 কেজির জন্য একটি, 75 থেকে 150 কেজির জন্য দুটি ট্যাবলেট আপনারা খাওয়াইতে পারবেন। আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে বেনাজল ভেট একমি কোম্পানির একটি প্রোডাক্ট। এটা সাধারণত ছোট বাছুরদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। 75 কেজি দৈহিক ওজনের জন্য একটি ট্যাবলেট। আরেকটি প্রোডাক্ট অ্যালবেনসিড কেমিস্ট ল্যাবরেটরিজের একটি প্রোডাক্ট। এটিও আপনার 75 কেজির জন্য একটি, ছোট বাছুর গরুদের জন্য ব্যবহার করা হয়। ফেনবেন্ডাজল একটা ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন। ফেনবেন্ডাজল বিপি 250 mg। এটিও আপনার ছাগল বা ছোট বাছুরদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্যারাকিলিয়ার এই যে একটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, টেকনো ড্রাগ লিমিটেডের ফেনবেন্ডাজল। এটিও আপনার বাছুর বা ছাগলের জন্য ব্যবহার করা যায়। বাজারে বিভিন্ন ধরনের কৃমি ওষুধ পাওয়া যায়, বিভিন্ন ধরনের কৃমি ওষুধ আছে আপনারা দেখতেছেন। আপনারা আপনাদের পছন্দ মতো বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে কোনো ধরনের কৃমি ওষুধ আপনারা আপনার গবাদি পশুকে খাওয়াইতে পারেন। অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ।